হচ্ছে, বল বল কেন মাছ খেলি? তুই আমার মাছটা ফেরত দে, ফেরত দে। বেশ করেছি, খেয়েছি, দেবো না দেবো না। দিবি না মানে? তুই প্রতিবার এরকম করিস, আমার সব মাছ খেয়ে নিস। তো কি হয়েছে মনে কর, তোকে আমি কালকে পুঁটি মাছটা দিয়েছিলাম। না, তুই দিসনি, তুই মিথ্যে বলতিস, ওটা আমি চুরি করে খেয়েছিলাম। কি, ওটা তুই চুরি করে খেয়েছিলি? থাম, ভাবতে তোদের কী অবস্থা করা হয়। তোকে আর ছাড়বো না, আজকে তোকে আমি মারেই ফেলবো।